হ্যালো মাই ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল এক্সাম পয়েন্ট। এবং আজকে তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান নিয়ে এসেছি। এবং এই নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে কিন্তু যে পিএসসি ক্লার্কশিপের মেন্সের রেজাল্টের ব্যাপারে। তো তোমরা জানো আগামী 23শে সেপ্টেম্বর পিএসসি ক্লার্কশিপের মেন্সের রেজাল্ট প্রকাশিত করেছিল, একটা মেরিট লিস্ট প্রকাশিত করেছিল। সেখানে কিন্তু 6,862 ক্যান্ডিডেট নাম ছিল। তো এর ফলে কিন্তু সেখানে কোনো কাট অফ মার্কস বা অন্য কিছু দেওয়া হয়নি এবং দুর্নীতির অভিযোগ ওঠে। তার ফলে কিন্তু যে বিভিন্ন ক্লার্কশিপ পরীক্ষাতে ছিল তারা কিন্তু অভিযোগ জমা দেয় কমিশনকে, পাবলিক সার্ভিস কমিশনকে। তার ফলে কিন্তু তার পরের দিনেই সেই যে মেরিট লিস্টটা সেটা পিএসসি তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তুলে নেয় এবং তারা নতুন একটা নোটিশ প্রকাশিত করেছিল যে তারা নতুন করে ফ্রেশ করে আবার একটা ক্লার্কশিপের সংশোধিত ফল প্রকাশিত করবে। তো আজকেই তার ফল ঘোষিত হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটাই কিন্তু বলেছে পিএসসির তরফ থেকে। তো দেখো আজকে একটা নিউজে সংবাদপত্রে এই খবরটাই কিন্তু প্রকাশিত হয়েছে যে আজ ক্লার্কশিপ পরীক্ষার সংশোধিত ফল। তো এখনও পর্যন্ত কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইটে কোনো ফল প্রকাশ করেনি, তবে তোমরা ধরে রাখতে পারো যে সন্ধ্যে 7টা বা 8টার দিকে কিন্তু পিএসসি নতুন পরীক্ষার সংশোধিত ফল কিন্তু আজকেই প্রকাশিত করবে। এবং কি কি বলেছে তোমাদেরকে এখানে এই সংবাদটিতে তোমাদেরকে আমি বলছি। তো আজ বৃহস্পতিবার প্রকাশিত হতে চলেছে ক্লার্কশিপ পরীক্ষা সংশোধিত ফল। গত 23শে সেপ্টেম্বর পিএসসি রাজ্যের সরকারি দপ্তরে কেরানি পদে নিয়োগ পরীক্ষার ফল প্রকাশ করেছিল, কিন্তু তা নিয়ে বিস্তর অভিযোগ উঠেছিল। চাকরি প্রার্থীরাও লিখিত অভিযোগ জমা দিয়েছিল। তার ফলে 24শে সেপ্টেম্বর ক্লার্কশিপ পরীক্ষার যে ফলটি প্রত্যাহার করে নেয় পিএসসি। সূত্রের দাবি স্পেশাল কেস হিসাবে আজ চূড়ান্ত ও সংশোধিত ফল প্রকাশ করতে চলেছে নিয়োগকারী এই সংস্থা। কেন স্পেশাল? জানা গেছে লিখিত পরীক্ষার ক্ষেত্রে নির্দিষ্ট নম্বর কাট অফ মার্ক স্থির করেছে পিএসসি। এই নম্বর বা তার ঊর্ধ্বে পেয়েছেন 56,056 জন ক্যান্ডিডেট। তাদের নামেই তালিকা প্রকাশ করা হবে। পরীক্ষার্থীদের ক্ষেত্রে যাবতীয় প্রশ্নের অবসান ঘটাতে বেঞ্চির সিদ্ধান্ত নিয়েছে পিএসসি। তো দেখো যে পিএসসি নতুন যে কাট অফ মার্কস সেটাতে বলেছে 40 ফর আনরিজার্ভ, 38 ফর ওবিসি, 35 ফর এসসি এবং 32 বা 32 মেবি এসটিদের ক্ষেত্রে কাট অফ মার্কস কিন্তু ধার্য করা হয়েছে। তো এই নম্বরের যে পেয়েছে 56,056 জন ক্যান্ডিডেট কিন্তু এর ঊর্ধ্বে পেয়েছে। আরও কি বলা হয়েছে দেখো তোমাদেরকে। তো অন্যবার কিন্তু 3 গুণ ডাকা হয়, কিন্তু এবার কিন্তু মাত্র 1:1:2 রেশিওতেই ডাকা হবে এবং অন্য অন্য সময় 3 গুণ ডাকা হয়। তা এবার হচ্ছে না, ক্লার্কশিপ চাকরি পেতে হলে টাইপিং টেস্টে বসতে হবে এবং বাংলা ও ইংরেজি টাইপ পরীক্ষা সফল হতে হবে, এমনই কিন্তু জানানো হয়েছে। তো আজকেই কিন্তু সন্ধ্যে 7টা বা 6টা যে কোনো সময় পিএসসি মেন্সের রেজাল্ট প্রকাশিত হতে পারে, নতুন মেরিট লিস্ট দিতে পারে। এবার কিভাবে দেবে সেটা দেখার বিষয় আছে, যে তারা নতুন কাট অফ মার্কস সব কিছু দিয়ে করবে না আগের মতোই যে একটা নতুন মেরিট লিস্ট দিয়েছিল সেইভাবে আর একটা নতুন ফ্রেশ মেরিট লিস্ট দেবে, না পুরো কাট অফ মার্কসটা দিয়ে দেবে, সেটাই তোমরা ওয়েট করো। তো যখনই পিএসসি ক্লার্কশিপের মেন্সের রেজাল্ট প্রকাশিত হবে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তার আগে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে দিও যে কোনো আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। থ্যাংক ইউ ফর ওয়াচিং। জয় হিন্দ।